রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার 5 ফিট। এটা যাবে হচ্ছে কুমিল্লা প্লাস মাইনাস কন্টাক্ট সুইচ। এটা যাবে আমাদের যাবে হচ্ছে ইমোতে যায় শাকিল ভাই যাবে, এটা যাবে কুমিল্লায়। ওর সাথে অনেক কথা হয়েছে। আমরা এখন ভিডিওটা একটু আমরা এখন এটা একটু চেক করে দেখব কি অবস্থা। 1000 ওয়াট। আপনারা যে কোনো কাজ করবেন অবশ্যই, আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে বলি আমি যে আপনারা কখনো লোড ছাড়া ডিজিটাল মেশিন চেক করবেন না। বাল্ব লাগানোর পরে এগুলো দেখবেন, আগে ঠিক করে দেখবেন যে লাগান ঠিকভাবে হয়েছে কিনা, এরপরে আপনারা সুইচ দিবেন, তার আগে যেন না। আর এটার মাছের সাইডটা যে দুইটা লাঠি থাকবে, এই দুইটা পানির মধ্যে দেওয়ার পরে আপনি সুইচ দিবেন, এর আগে যেন দিয়েন না। এটা আপনার অন অফ সুইচ, টাইমিং অন অফ। আর নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা হলেও কোনো প্রবলেম নাই, উল্টাপাল্টা হলে চলবে না। প্লাস মাইনাস ফ্যান চলছে, আমরা এখন চেক করবো। কিছু দেখা যায় না এমন অবস্থা। এটা আপনার হচ্ছে সুইচ অফ করে দেন, শুধু জ্বলবে। এটা আপনারা কম বেশি করতে পারবেন। অফ করে দেন। কি অবস্থা, এটা আমরা সুইচটা দিয়ে দিই, চেক করুন। জাস্ট আপনারা লোড দেওয়ার পরে সুইচটা দিবেন, ঠিক আছে। তো এই পর্যন্ত। এটা একটা আছে আমাদের, এটা যাবে হচ্ছে মনপুরা। এটা হচ্ছে আমাদের যাবে হচ্ছে, নামটা খেয়াল আসতেছে না, দেখি ওখানে আছে কিনা। মালটা যাবে হচ্ছে আপনার মনপুরা। এটা সম্ভবত ইয়াদের ধারে, কোন জায়গায় ধরি, যাই হোক। এটা হচ্ছে আপনার 15,000 টাকা, 15 ফিট গভীরে কাজ করবে। 1500 ওয়াট, 2000 ওয়াট কাজ করবে। এটা আজকে অথবা কাল ডেলিভারি হবে, যদি কুরিয়ার বন্ধ হয়ে যায় তাহলে ঈদের পরে। এটার বক্স বানানো হচ্ছে, এটা অনেক বড় একটা। তো আমরা এ পর্যন্ত আরও কাজ আছে। এটা যাবে আমাদের ইউসুফ ভাইয়ের কাছে।
ইউনুস ভাই হালদার আমার কাছে যাবে এটা। আরও আছে, এটা যাবে আমাদের আর এক ভাইয়ের কাছে। তো এইগুলো ঈদের আগে হওয়ার কথা, এখন ঈদের পরেও হতে পারে, যেহেতু সময় আর বেশি নেই, মাঝখানে 3টা দিন আছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। 2 তার এক জায়গায় করবেন না কখনো, চেষ্টা করেন না, কারণ একটা জিনিস দূরে গেলে নষ্ট হলে প্রবলেম। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারের সাথে কথা বলবেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ইমো নাম্বার এটাই, আর ইমো নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।